দেখো, এটা অনেক সুন্দর না? রেড কালারের মধ্যে হার্ট শেপের অনেক সুন্দর তালাটা। আমার সবগুলো তালার মধ্যে এটাই অনেক ভালো লাগছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমরা আসছি, হ্যাঁ, এটা বলতে পারেন তালার ব্রিজ। তো এটা এখানে এই ব্রিজটা দুই ধারেই এরকম তালা লাগানো আছে। তো এটা মনে হয় একটা উইশ পূরণের জন্য আর কি, যার যার উইশের জন্য শেষে একটা করে তালা লাগায় এবং চাবিগুলো ওই নদীতে ফালায় দেয়। তো এই তালাটা অনেক সুন্দর, সবগুলো তালার মধ্যে আমার ওই তালাটাই অনেক পছন্দ হয়েছে, আর্ট শেপে। তো দেখেন, নদী বয়ে চলেছে, সুন্দর অনেক। এখানে একাকিত্বে সুন্দর সময় কাটানোর জন্য এই জায়গাটা অনেক বেস্ট বলতে পারেন। তো তালাগুলো নতুনও রয়েছে কিছু, আবার পুরানো রয়েছে অনেক, দুই ধারেই, ওই সাইডেও রয়েছে। আজকে আবার অবশ্য আকাশে একটু মেঘাচ্ছন্ন, হয়তো বা যে কোনো সময় বৃষ্টি হতে পারে। সমুদ্র অনেকেরই ভালো লাগে, আসলে সমুদ্রটা দেখতেও যেমন সুন্দর, এখানকার এই পরিবেশটাও অনেক স্নিগ্ধ হয়। আর এখানে সময় কাটানোর জন্যও আসলেই অনেক একটা বলতে পারেন বেস্ট জায়গা। অনেকেরই হয়তো সমুদ্র অনেক পছন্দ, সবাই কমেন্টে জানাবেন কার কার সমুদ্র অনেক পছন্দ। এটা হয়তো এটা আমি সঠিক জানা নাই, তবে যতটুকু জানি এটা পাহাড় থেকেই আসে, এই পানিটা ঝর্ণার মাধ্যমে আসে আর কি। এটা গিয়ে যে কোথায় থাকে জানি না। তো এতক্ষণ আমরা উপর থেকে ভিডিওগুলো করলাম, এখন আমরা নিচে যাচ্ছি সরাসরি ওই পাথরগুলোর ওই জায়গায়। এখানে দেখেন রাস্তার পাশে আবার বসার জায়গাও রয়েছে, প্রত্যেকটা রাস্তাতেই আছে একটা করে বসার জায়গা, এবং যেখানে বসার জায়গা তার পাশে একটা করে কিন্তু ডাস্টবিন থাকবে ওদের। এটা একটা রেস্টুরেন্ট। তো এখানে বাইরেও আমি এর আগে একটা ভিডিওতে বলছিলাম, সামারটাকে এনজয় করার জন্য ওরা বাইরে সেট আপ করে। দেখেন অনেক সুন্দর সুন্দর রাস্তার ধারে অনেক সুন্দর সুন্দর দোকান। তো আমি এটা দূর থেকে ভাবতেছিলাম যে এটা কি আসলেই অরিজিনাল কিনা, তো নেড়ে দেখতেছিলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।